অনুষ্ঠানের যারা আয়োজক উপস্থিত, যারা আজকের এই অনুষ্ঠানের পেশেন্ট, যারা আমরা অ্যাটেন্ডেড, যাদের আত্মীয় স্বজন এখানে উপস্থিত হয়েছি, সকলের প্রতি সালাম ও অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি রইল আদাব, নমস্কার। আসলে এমন একটি মহৎ অনুষ্ঠান আগে আমি কখনো দেখিনি। আজকের এই প্রেমাশ্রমে এসে এই প্রথম আমি দেখলাম যে রোগীর সেবা আসলে কীভাবে নিতে হয়, ডাক্তারের যে সেবা দেয় আমাদের, এবং যে আমাদের মনেরও যে একটা সেবা রয়েছে, চিকিৎসা রয়েছে, সেই জিনিসটা আজকে এখানে উপলব্ধি করতে পারছি। তাই আমি সর্বপ্রথমে এই অনুষ্ঠানের যারা আয়োজন করেছেন তাদেরকে আবারই ধন্যবাদ জানাচ্ছি। তারা এই মহৎ একটি বিনা আর্থিক সহযোগিতায় তারা এমন একটি উদ্যোগ নিয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তাদেরকে যেন আল্লাহ ঈশ্বর তাদেরকে ব্যস্ত নসিব করুক, এই আশা ব্যক্ত রাখছি। আর আমি বাংলাদেশ থেকে এসেছি, আমার শ্বশুর অসুস্থ, ওনাকে নিয়ে এখানে এসেছি। এখানকার যে পরিবেশ, যে চতুর্দিকে যে পরিষ্কার, সকলের ব্যবহার, আসলে আমরা মুগ্ধ এমন একটা জিনিস দেখে। আসলে শুধু চিকিৎসা না, এটা মহৎ একটা জিনিস আমাদেরকে মর্মাহত করেছে তাদের এই পরম্পরায় আত্মীয়তার কারণে। যেহেতু পাশের দেশ থেকে আমরা এসেছি, আপনারা যে আমাদেরকে যে মূল্যায়ন করতেছেন, যে আপ্যায়ন করতেছেন, চিকিৎসার পাশাপাশি আমাদের সেবা দিচ্ছেন, আল্লাহ আপনাদেরকে যেন সেরকম কিছু দান করুক। আমি আসলে যে মুহূর্তটা এখানে কাটিয়েছি, আমি আসলে দাদা যে কথা বলতেছিল যে আপনারা বড় বড় নিঃশ্বাস রেখে আপনারা সেই পূর্বের স্মৃতিতে যখন চলে যান, মনে হয়েছিল যে অনেক দীর্ঘ সময় যেন ঘুম পাড়তেছি, আকাশের উপরে যেন ধুল নিতেছি, খেলা করতেছি, সেই ডাক খেত অমুক তমুক অনেক কিছু মনে পড়তেছিল। তখন মনে হয়েছিল যে আসলে চিকিৎসা করতে এসেছি এখানে, না কই আছি, অন্য জগতে আছি। এমন একটি মুহূর্ত হয়তো আগে পরে আমরা কখনো দেখিনি। আজকে এই প্রথম এই দাদাদের উদ্যোগে আসলে বাড়তি একটা অভিজ্ঞতা নিয়ে আমরা বাংলাদেশে যাচ্ছি। আমি মনে মনে চেষ্টা করতেছি যে হয়তো আমি যে জিনিসটা আয়ত্ত করতেছি, এই জিনিসটা হয়তো আরো 2জনকে 5জনকে বলবো যে আসলে আপনারা যারা অসুস্থ আছেন, আসলে অসুস্থ থাকা অবস্থায় থেকেও যে মনকে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায়, মনকে যেন দুর্বল না করি। জন্ম মৃত্যু এগুলো তো থাকবেই, মানুষের মরতেই হবে, এটাই স্বাভাবিক। আপনারা যারা এখানে অসুস্থ আছেন তাদের উদ্দেশ্য করে বলি, আসলে জন্ম একদিন হয়েছে, আমাদের মৃত্যু একদিন হবে। তাই বলে মনকে ছোট করে না রেখে সামনের দিকে আমরা যেন মনকে আরো প্রসারিত করতে পারি, মনকে বড় রেখে যে কদিন আছি পৃথিবীতে সুন্দরভাবে জীবনযাপন করে যেতে পারি, এই আশা ব্যক্ত রাখবো। আর সকলের কাছে আমার যে আত্মীয় শ্বশুর অসুস্থ, সকলের কাছে তাদের জন্য দোয়া চাচ্ছি। আপনাদেরও যারা এই আজকে এখানে চিকিৎসা নিতে আসছেন, সবার কাছে দোয়া করছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু জীবন কামনা করে সকলকে ধন্যবাদ হচ্ছে। আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার।